আজকে আমার কোয়েল পাখিতে ডিম পারছে। এগুলো নতুন কোয়েল পাখি। এই যে একটা কোয়েল পাখিতে ডিম পাড়া শুরু করে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ডিমটা। তো আশা করি খুব তাড়াতাড়ি সব কোয়েল পাখিগুলো ডিম পাড়া শুরু করে দেবে। তো ওদের আবার ভুট্টা ভাঙাটা এনে অ্যাড করে দিব, তাহলে ওদের ডিমের গ্রোথটা মানে ভালো আসবে, বড় সাইজ হবে ডিমের। এই যে ডিমটা